4 বছরের মধ্যে ভয়াবহ তুষারঝড়ে বিপাকে যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলের লাখ লাখ মানুষ। শনিবার হারিকেনের তীব্রতা বয়ে গেছে 10 অঙ্গরাজ্যের উপর দিয়ে। নিউ ইয়র্ক, নিউ জার্সি সহ 5 রাজ্যে জারি করা হয়েছে জরুরি অবস্থা। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বাতিল 6000-এর বেশি বিমান ফ্লাইট। প্রবল শৈত্যপ্রবাহ আর বরফের পুরো আস্তরে জনজীবন অচল। শনিবার সকাল থেকেই টের পাওয়া যায় ঝড়ের আঁচ। ধীরে ধীরে বাড়ে বাতাসের গতি। একসময় হারিকেনের তীব্রতায় ঝড় বয়ে যায় ক্যারোলাইনা থেকে মেইন অঙ্গরাজ্য পর্যন্ত। শৈত্যপ্রবাহ ও তুষারপাতে এক প্রকার অচল মার্কিন মুলুকের গোটা পূর্বাঞ্চল। বাধাগ্রস্ত যান চলাচল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত ম্যাসাচুসেটস ও নিউ ইয়র্ক। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশনা দিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। 5 অঙ্গরাজ্যে জারি হয়েছে জরুরি অবস্থা। এত খারাপ আবহাওয়া, চলাচলের উপায় নেই। মনে হচ্ছে শিগগিরই উন্নতি হবে না, আরো দুর্ভোগ পোহাতে হবে। ঘন্টায় 70 মাইল গতিতে বাতাস 2015 সালের কথা মনে করিয়ে দিচ্ছে। ভয়াবহ ঠান্ডা। 8 থেকে 12 ইঞ্চি পর্যন্ত বরফের আস্তর নিউ ইয়র্ক সিটিতে। জন এফ কেনেডি সহ 3টি প্রধান বিমানবন্দরে বাতিল 2000-এর বেশি ফ্লাইট। 4 বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী ঝড় ছিল। পরিস্থিতি খুবই খারাপ, জীবনের জন্য হুমকি হতে পারে। ক্ষয়ক্ষতি এড়াতে জরুরি অবস্থা জারি সহ সব প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। ম্যাসাচুসেটসের পুরোটাই ঢাকা তুষারের চাদরে। ঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন অঙ্গরাজ্যটির প্রায় 1,20,000 বাড়িঘর। বন্ধ ফেরি ও ট্রেন চলাচল। পূর্বাভাসে যেমন বলা হয়েছিল তেমনই তীব্র বাতাস। শক্তিশালী ঝড়ে পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। অনেকদিন ধরেই প্রস্তুতি নেওয়ায় বড় ক্ষয়ক্ষতি এড়ানো গেছে, তবে আরও কিছুদিন সাবধানে থাকতে হবে। লং আইল্যান্ড ও বেইভিলে 22 ইঞ্চি বরফের আস্তর জমেছে। 19 ইঞ্চি পর্যন্ত তুষারের নিচে নিউ জার্সি। ডরথি তাস্ট্রিন, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়ালিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।